বাংলার হারিয়ে যাওয়া লোকসঙ্গীতকে আরবান শ্রোতাদের কাছে তুলে ধরাই দেবপ্রিয়ার জনপ্রিয়তার চাবিকাঠি। যাদবপুর বিশ্ববিদ্যালয়ের কম্পারেটিভ লিটারেচারের ছাত্রী দেবপ্রিয়ার মাত্র 10 বছর বয়স থেকেই সঙ্গীত চর্চা শুরু হয় বিশিষ্ট ক্লাসিক্যাল সঙ্গীত শিল্পী বেলা, রাহা, মীরা, ব্যানার্জি এবং মঞ্জু ভট্টাচার্যর কাছে। বাংলার লোকগীতি ভাটিয়ালি, ভাওয়াইয়া, বাউল, লালন তাকে আকৃষ্ট করে চিরকাল, আর সেই টানেই তার লোকসঙ্গীত শিক্ষা শুরু বিখ্যাত সঙ্গীত শিল্পী শ্রী অমর পালের কাছে। এই মুহূর্তে তার ঝুলিতে রয়েছে লোকগীতির 2টি অ্যালবাম, দিল কি দয়া ও মন দরিয়ারে। বাংলার প্রত্যন্তরে ও পূর্ববঙ্গেও তিনি অনুষ্ঠান করে থাকেন। ক্যালকলিংয়ের সাথে এক নিরিবিলি আড্ডায় আজ দেবপ্রিয়া। আজকে আমরা এসেছি বাংলা লোকসঙ্গীত শিল্পী দেবপ্রিয়াদির বাড়িতে। আর লোকসঙ্গীত শিল্পের পিছনে তোমার অনুপ্রেরণা কি? কেন হঠাৎ লোকগীতি গাইবার কথা মনে হলো? দেখো, লোকসঙ্গীত তো অ্যাকচুয়ালি তোমার প্রাণীর গান, তোমার রুটসের গান, মানে তোমার মনের মাঝে যে তুমি না থেকেও যে একটা থাকা মানুষ, সেই লুকোনো মানুষের গান। তো আমি জানি না কেন, আমি চিরকালই ক্লাসিক্যাল ট্রেন্ড ছিলাম, কিন্তু সামহাও আমাকে লোকসঙ্গীত ভীষণ অ্যাট্রাক্ট করতো। এমন না যে পরিবারের দিক থেকে লোকসঙ্গীতের কোনো আমার এনকারেজমেন্ট ছিল, তা নয়, কিন্তু এও হতে পারে যে যেহেতু ওপার বাংলার একটা মানে আমাদের ওপার বাংলায় অরিজিনালি বাড়ি, সবারই যেটা হয় বেশিরভাগ, তো এবং ওপার বাংলার একটা ওই বাউল মনের কিছু মানুষ আমাদের বংশগত, আমাদের মানে আমার মনে হতো আমার ঠাকুমার বাপের বাড়িতে তারা ভীষণভাবে গান বাজনা নিয়ে থাকতেন, অন্য প্রফেশনে থাকলেও, বা আমার মায়ের মানে কুলে আর কি। তো কোথাও থেকে হয়তো বাই ব্লাড এসেছে, কিন্তু কেন চুজ করেছি? সিম্পলি আমার ভালো লাগা আর ভালোবাসার জন্য। তো শেখা কি করে শুরু হলো? শেখা, যেহেতু ভালো গান করতাম, গান বাজনা নিয়ে থাকতে চাইতাম। মানে ছোটবেলা থেকেই শেখাটা কি ছোটবেলা থেকেই শুরু? ক্লাস 4-এ পড়তাম, তখন আমার বাবা আমাকে বেঙ্গল মিউজিক কলেজে নিয়ে যান, কিছুদিন ওখানে শিখি ক্লাসিক্যাল। তারপরে আমাদের পাড়ায় একজন বেলাদি বলে একজনের কাছে শিখি। তারপরে কিছু বছর মীরা বন্দ্যোপাধ্যায়ের কাছে শিখি, কিছুদিন আর কি, বেশি দিন না। তারপরে ওনার ছাত্রী মঞ্জুদির কাছে অনেক বছর শিখি। তারপর বিশ্বজিৎ দাসগুপ্তর কাছে, মানে টোটাল আমার 13 বছরের ক্লাসিক্যাল ট্রেনিং, মানে ভেঙে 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 বলতে গেলে। লোকসঙ্গীত যখন আমি ভালোবেসে ঢুকলাম, তখন আমি শ্রী অমর পালের কাছে, আমার গানের যিনি লোকসঙ্গীতের গুরু, ওনার কাছে আমি তাও খুব কম দিন, 3 বছর মতন আমি ওনার কাছে গেছিলাম। ওনার কাছে থেকে লোকসঙ্গীতটা মোটামুটি শেখা, প্লাস তোমার আজকে বোলপুর, কালকে কুষ্টিয়া, এরকম নানা রকম জায়গায় গিয়ে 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 আর কি তোমার যেটা হয়, বাউলদের সাথে মিশে ওনাদের গান চর্চা করে, গান তো প্রচুর আছে, সামহাও ওই ডোমেনটার মধ্যে, ওই জনারটার মধ্যে আমি খুব সুন্দরভাবে নিজেকে ঢুকিয়ে নিতে পেরেছি আর কি। বাংলার ইন্টেরিয়ার্সে গিয়ে তাদের সঙ্গে মিশে জানছো, পল্লীগীতিটা কি ধরে রাখা আছে এখনো? না গো, না, একদম নেই। সেটা একমাত্র বাউলরা চর্চা করে, বা আমরা যারা আরবান শহরে আছি, গোটা এদেশেও বলবো না, আমাদের ওয়েস্ট বেঙ্গলেও যে খুব বেশি চর্চা হয় বাউল ছাড়া, আমি বলবো না। বরঞ্চ ওপার বাংলাতে ভাওয়াইয়া, চটকা, ভাটিয়ালি, বাউল, এই গানের চর্চা অনেক বেশি। সেই কথায় আমরা পরে আসছি, পদকর্তাদের কথায় আমরা পরে আসছি, হ্যাঁ। কিন্তু ওপার বাংলায় চর্চাটা অনেক বেশি হয়, আমাদের এখানে চর্চা সেরকম হয় না। আমাদের এখানে আমি যখনই অনুষ্ঠান করতে যাই, আমি ধরো ভাবলাম যে আজকে বাড়ির কাছে আরশিনগর গাইবো বা ভ্রমর গাইবো, কিন্তু সেখানে আমার অপরচুনিটি নেই। লোকজন পয়সা দিয়ে ডাকছে, মানে উই ওয়ান্ট এন্টারটেনমেন্ট। এই যে একটা জিনিস এসে গেছে যে ফোক, মানে তুমি ফোক দিয়ে আমাদের এন্টারটেন করো। হয়তো আমি আর্ন করছি, এনজয় করছি, কিন্তু মনের মাঝখানে কিন্তু খুব একটা যে সবসময় ভালো লাগছে তা নয়, কারণ আমি যেই গানগুলো বাঁচিয়ে রাখতে চাইছি সেটা পাচ্ছি না। সেটা অডিয়েন্সের অভাবেই শুধু কি, নাকি মানে গান গাওয়ার লোকও অনেক কমে গেছে? স্পন্সর অভাব, ভালো সিরিজ তো বিক্রি হওয়া বন্ধ হয়ে গেছে, হ্যাঁ, সুতরাং তার সেই অভাবটা এখন তো টোটাল মানুষের একটা পরিবর্তন এসে গেছে না। কিন্তু লোকসঙ্গীত লোকজন ভাবছে যে আর কি তোমার লোকসঙ্গীত মানেই হচ্ছে ওই 12টা-15টা গান, আর রবীন্দ্রসঙ্গীতেও তাই দেখবে, সেই তোমার সেই 15টা গানের এক্সপেরিমেন্ট চলছে।
এটাই চলছে আর কি। কিন্তু আমি চেষ্টা করব, আমি যতদিন থাকবো, যতদিন আমার গলা থাকবে, আমি গানটাকে বাঁচিয়ে রাখার চেষ্টা করব, লোকগান। সিডির কথা বলছিলে, লোকসঙ্গীত কি মানে ওরকম সিডিতেই আবদ্ধ, যেটা নাকি লাইভ পারফরমেন্স তো বেশি? আমি তো দেখো একটা তুমি অ্যালবাম করে রাখলে সেটা কি হবে, তোমার জেনারেশন থ্রু জেনারেশন সেটা শুনতে পাবে, তোমার ছেলে মেয়েরা বা তার মানে যখন অডিয়েন্স, তোমার জেনারেল অডিয়েন্স, সেটা তো ভালোই লাগে। কিন্তু লাইভ পারফরমেন্স বা স্টেজের মতন আনন্দ, টেনশন, অন স্পট ডিসিশন, এন্টায়ার টিম একটা ওয়ার্ক, এটার আনন্দ অন্য রকমের আমার কাছে। মানে দ্য স্টেজ ইজ মাই প্লেস অফ ওয়ার্শিপ। লোকজনকে ইন্সপায়ার করা যাচ্ছে মানে? নিশ্চয়ই, এখান থেকে প্রচুর লোকজন ফোন করে আমার কাছে, গান শিখতে চায়, কিছু গান, আমাকে এই গানের কথা দাও, আমাকে এই গানের পদকর্তা বলো, আমি একটা অ্যালবাম করব, আমায় কিছু গানের অ্যাডভাইস দাও, প্রচুর আসে, এরকম তো অনেক আসে। আচ্ছা। আর বাইরে বাইরে যাই না, আজকে মেদিনীপুর, কাল শিলিগুড়ি, বর্ধমান, বাইরে বাইরে বাইরে। আমি গ্রামের কথা সেটা পরে আসছি, গ্রামে খুব একটা নয়, কিন্তু বড় বড় যে টাউনগুলো আছে বা গঞ্জ যেগুলো, সেখানে কিন্তু লোকসঙ্গীতের চল এখনো শহরের মতনই আর কি। আমরা গান শুনবো। আচ্ছা, কি গান শোনাবে আমাদের? প্রথমে লালন সাইজির একটা গান করি। ঠিক আছে। করিমানা কাম ছাড়ে না, করিমানা কাম ছাড়ে না, মদনে মদনে প্রেম রসিকা হব কেমনে, আমি প্রেম রসিকা হব কেমনে। করিমানা কাম ছাড়ে না, করিমানা কাম ছাড়ে না, মদনে মদনে প্রেম রসিকা হব কেমনে, আমি প্রেম রসিকা হব কেমনে। এই দেহেতে মদন রাজা করে কাছারি, করাদার করা সে দেয় হুজুরি, মদন রাজা দুষ্টু ভারী করে সে মুন্সিগিরি, মদন রাজা দুষ্টু ভারী করে সে মুন্সিগিরি, গোপনে গোপনে প্রেম রসিকা হব কেমনে, আমি প্রেম রসিকা হব কেমনে। করিমানা কাম ছাড়ে না, মদনে মদনে প্রেম রসিকা হব কেমনে, আমি প্রেম রসিকা হব কেমনে। কাদের গান গাইতে ভালো লাগে? কাদের গান বলতে দেখো, এই গানগুলো তো অনেক বছরের পুরনো। যেরকম আমি পার্সোনালি ভালোবাসি লালন সাইজির গান করতে, বাউল রাধারমণের গান করতে, তারপরে তোমার শাহ আব্দুল করিমের গান গাইতে, তারপরে তোমার কিছু গান আছে যেগুলোর পদকর্তা আমরা জানি না, বা পঞ্জু শাহ বা তোমার সিরাজ শাহী, এনাদের গান করতে আমার জেনারেলি ভীষণ ভালো লাগে। কারণ গানগুলোর মধ্যে একটা অন্যরকম দর্শন লুকিয়ে আছে, সেটা তোমার দেহতত্ত্ব বলো, গুরুতত্ত্ব বলো, এতটাই প্রাসঙ্গিক আজকালকার দিনের জীবনে, পার্টিকুলারলি একটা শিল্পীর জীবনে তার ভালোবাসা, তার গড়ে ওঠা, তার বড় হওয়া, তো এই কথাগুলো, বা তার পলিটিক্যাল সারাউন্ডিংস বা সোশ্যাল সারাউন্ডিংস, তো এই পদকর্তাদের গানগুলো অনেক পুরনো হলেও আজকালকার দিনের ভীষণ প্রাসঙ্গিক, এবং তাই জন্য আমাকে ভীষণ ছুঁয়ে যায়, আমি গাইতে ভালোবাসি। আজকাল তো অনেক যারা গ্রুপে গান গাইছে, মানে ব্যান্ড গাইছে, তাদের মধ্যেও অনেক লোকাল ইনফ্লুয়েন্স, মানে ফোক সঙের ইনফ্লুয়েন্স পাই। কি কেন সেটা মনে হয়? সিম্পল, দেখো লোকগানের তো, যেটা বারে বারে বলছি, লোকগানের অ্যাপিলটা তো অন্যরকম, এবং যেই ব্যান্ডরা গাইছে তারা কখনোই কোনো মানে তত্ত্বের গান বা কঠিন গান নিয়ে গাইছে না। যে কটা গান আছে তোমার রিদমাঝারে আর মিলন হবে কতদিনে, যে কটা পপুলার গান আছে, যেরকম রবীন্দ্রসঙ্গীত সেরকম লোকগান, সেটাকে নিয়ে তারা জাস্ট তাদের নিজেদের মিউজিকটা তুলে ধরছে। এখন অ্যাট প্রেজেন্ট কিরকম কাজ করছো, মানে সিডি বা? দেখো, এবছর আমার কোনো অ্যালবাম নেই, 2011-তে লাস্ট ছিল, সামনের বছর ইচ্ছা আছে।
কিছু ছবিতে তো প্রচুর কাজ, এরকম তোমার কিছু ডিজিটাল ফিল্মসে করি, কিছু সিরিয়ালসে করি, মানে টুকটাক যখন ডাকে। আমি নিজে পার্সোনালি ভীষণ একটা মানে বললাম না আমি স্টেজ ছাড়া খুব একটা স্বচ্ছন্দ বোধ করি না, যারা ডাকে। যেমন তন্ময় বোসের কম্পোজিশনে আমি একটা ছবিতে, ভল্লু সর্দার ছবিতে একটা গান গাইলাম কিছুদিন আগে, ভ্রমর, সেটাও বাউল রাধা রমনের গান। তারপরে তোমার আরও ছবি, মানে যারা ডাকেন আমি তাদের মানে কথায় সায় দিয়ে আর কি গান বাজনা করি। আচ্ছা, কি গান শুনবো এবার একটা? কি গান শোনাই বলো তো তোমাকে? আমি একটা অধীন সাই বলে এক ভদ্রলোকের মানে অসাধারণ গানটা, এই গানটা শোনাই। শ্যামকালিয়া সোনা বন্ধুরে, আরে ও বন্ধু আমার বাহারে আয়ো। শ্যামকালিয়া সোনা বন্ধুরে, আরে ও বন্ধু আমার বাহারে আয়ো। প্রহমতের নজর দিহিয়া আমার পানে চাইও রে, শ্যামকালিয়ার সোনা বন্ধুরে, শ্যামকালিয়া সোনা বন্ধুরে, আরে ও বন্ধু আমার বাহারি আয়ো। হরির চন্দোয়া দিমুরে, আরে ও বন্ধু জরির বিছানা। হরির চন্দোয়া দিমুরে, আরে ও বন্ধু জরির বিছানা। তোমার চিরদাসী যাই না বন্ধু, পোড়া মন বাসনা রে, শ্যামকালিয়ার সোনা বন্ধুরে, শ্যামকালিয়া সোনা বন্ধুরে, আরে ও বন্ধু আমার বাহারি আয়ো। আমাদের মাঝখানে একজন বিশেষ অতিথি রয়েছেন আর কি, তার কিছু একটা গল্প আছে আমাদের বলছি, সেটা একটু বলছিলাম। এই তানপুরাটা বোধহয় 1965 সালে আমাদের জন্মের অনেক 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 বছর আগে আর কি। আমার গুরুমাকে, শ্রীমতী মীরা বন্দ্যোপাধ্যায়কে তার গুরুদেব, শোনা কথা আমার তো জানা নেই, বাড়ি গোলাম আলী খান সাহেব দিয়েছিলেন, গিফট করেছিলেন। তো তারপরে উনি বোধহয় এটা নষ্ট হয়ে যায় তানপুরাটা, বা কিছু একটা কোনায় পড়ে থাকে, তখন আমরা একটা তানপুরা খুঁজছিলাম ডেসপারেটলি, এটা নতুন, কিন্তু নতুন কিনবো না, পুরনোর আওয়াজ অনেক ভালো, পুরনো লাউটা, তখন উনি এটা আমাদেরকে দিয়েছিলেন আর কি, আমার বাবা। তো সেইটা আমার কাছে এটা একটা ভীষণ বড় আশীর্বাদ, কোন মানুষের দেওয়া আর কাকে দেওয়া, এরকম জ্ঞানীগুণী ব্যক্তিদের তানপুরা, তাদের বাঁ পায়ের করে আঙ্গুলের নখের ধুলোর যোগ্য আমি নই, কিন্তু তাও তাদের আশীর্বাদটা আছে, এটা একটা বড় পাওয়া। আর কিছু জীবনের স্মরণীয় মুহূর্ত তোমার কারোর সাথে, কোনো কথা? দেখো, প্রতিটা অকেশনই মানে প্রতিটা স্টেজই আমাদের কাছে স্মরণীয় হয়ে থাকে, কখনোই ভুলি না যে কোথায় কোন দর্শক কি বলেছেন বা বড় কোনো ব্যক্তিত্ব কি বলেছেন। একটু আগে তুমি বলছিলে যে কোনো মানে বড় ব্যক্তিত্ব বা বিখ্যাত মানুষরা, তাদের কাছ থেকে আমরা সাইলেন্টলি অনেক কিছুই শিখতে পারি, আবার তাদের কাছে এমন জিনিস জীবনের মানে দেখেছি বা জেনেছি যেটা আমার মনে হয়েছে যে সেই মানুষগুলো বোধহয় তাদের শিল্পকলা দিয়ে তারা বিখ্যাত, সেটাই থাকুক, মানুষ হিসেবে তাদেরকে কোনো স্থান দেওয়া যায় না। এরকম অনেক ঘটনাও ঘটেছে আমার জীবনে, প্রচুর ঘটেছে, দেখবার মতন মানে অভাবনীয় বড় বড় চরিত্র, কিন্তু তাদের মন বা তাদের পার্সোনালিটি বা তাদের শিল্পকলা বাদ দিয়ে তাদের আইডেন্টিটিটা আমাকে ছুঁতে পারিনি, এবং তাদেরকে আমি ভালো মানুষ বলে গণ্য করতে পারি না। কিন্তু একটা খুব সুন্দর অকেশন হয়েছিল বছর
3 আগে বা 2 আগে একটা পুজোর অনুষ্ঠানে আমি চেতলাতে অনুষ্ঠান করতে গেছিলাম। তো সেখানে যখন অনুষ্ঠানটা হচ্ছিল, নির্মলা মিশ্র, শ্রীমতী নির্মলা মিশ্র বিখ্যাত শিল্পী ছিলেন, এখন বয়স হয়ে গেছে, উনি বোধহয় বেডরিডেন, তখন শুয়েছিলেন। উনি ওনার বাড়ির থেকে একটি ছেলেকে দিয়ে না খবর পাঠাচ্ছে যে মেয়েটা কে গাইছে, মেয়েটা কে গাইছে। 2-3 বার ভদ্রলোক আসছে, আমার লোকজনকে বলছে। তারপর আমি যখন স্টেজ থেকে নামছি, আমাকে উনি বলছেন, জানেন নির্মলাদির বাড়ি এখানে। আমার তখন আরেকটা শুটিংয়ে, মানে সরি, আরেকটা স্টেজে সল্টলেকে আসতে হতো পুজোর সময়। রাস্তা জ্যাম, হলাম আমি ওনার কাছে যে গিয়ে প্রণাম করব সেইটুকু সময় আমার কাছে নেই, আমি পরে একদিন আসবো। বলছে, জানেন উনি একটা প্রশ্নই বলে যাচ্ছে যে কথা, যে গত 30 বছরে আমি এত ভালো একজন পারফর্মার দেখিনি বাংলায়। 30 বছরে কন্টিনিউয়াসলি এক কথা বলে, আপনি দেখা করুন। আমি আরেকদিন যাব। তো সেই দিন কি আর হয়ে ওঠেনি। তো এটা আমার কাছে একজন বড় শিল্পীর পরিচয়, যে উনি আরেকজন নতুন যিনি উঠছেন তাকে সেই সম্মানটা দিয়েছেন। এক্ষুনি একটা কথায় কথায় একটা কথা বলছিলে যে আর্টিস্ট হিসেবেই তারা ভালো, মানুষ হিসেবে হয়তো তারা ভালো নয়, কিন্তু মানে এইরকম মানে পল্লীগীতি বা লোকসঙ্গীত যা লিটারেচার, সেখানে সেই সব পড়াশোনা হলে বা মনের একটা বিকাশ অনেক বেশি হয় বলে মনে হয় না? ভেবেছিলাম হয়, যার জন্য আমি গেছি অনেক দাঁড়ে দাঁড়ে। তো হয়েছে নিশ্চয়ই। দেখো, আমার আমি চিরকালই খুব ওপেন মাইন্ডেড মানুষ। হ্যাঁ, তারপর আমার পড়াশোনা যাদবপুর ইউনিভার্সিটিতে, সেখান থেকে কম্পারেটিভ লিটারেচার পড়াশোনা। আমাদের শিক্ষা বা আমাদেরটা না অনেক বেশি ইন্টারন্যাশনাল, অনেক বেশি গ্লোবাল। আমরা জীবনটাকে অনেক বেশি পড়ি রাদার দ্যান বই পুঁথিগত বিদ্যা। সুতরাং আমার মনে হয় যে বাকি অনেক মানুষের সাথেই যখন আলাপ হয় এই মিউজিক ফিল্ডে, তাদের মিউজিকের জ্ঞান, মানে যাদের সাকসেস আছে, বড় সাকসেস ভীষণ বেশি। আমি কিন্তু গত 20 বছরের উঠে আসা কোনো শিল্পীর কথা বলছি না, আমি একটু সিনিয়র মানুষদের বলছি, কাউকে ছোট করছি না। প্রত্যেকেই তার স্ব ক্ষেত্রে বড়, যে সাকসেস পায় তারই আসল মানে শিল্পী মানে গণ্য করা হয়। কিন্তু অনেক মানুষ আছে যা থেকে, মানে যাকে মানুষ আমরা দেখেছি যে ফুল মালা বেলপাতা দিয়ে তাদেরকে একেবারে সাংঘাতিকভাবে প্রণাম করার চেষ্টা করছে, কিন্তু তারা ভেতরে ভেতরে এতটাই বললাম তো, মানে কষ্টদায়ক কিছু মুহূর্ত দেন মানুষকে, যেটা তাদেরকে আমি অন্তত সেই জায়গাটায় দিতে পারিনি বলে সরে এসেছি অনেক জায়গা থেকে। তোমার কি কোনো পরিকল্পনা আছে যে বাংলা লোকগান নেক্সট জেনারেশনকে শেখাবো বা ক্লাস নেব, বা এখন করছো বা ভবিষ্যতে করবে? দেখো, তার জন্য তো তোমার গানের প্রচুর গান জানতে হবে, প্রচুর জ্ঞানও থাকতে হবে। শুধু গান দিলে হবে না, তাকে জ্ঞানও দিতে হবে। লোকগানের তো একটা তত্ত্ব আছে, সেই গানগুলো বোঝাতে হবে। আমি সেটা বুঝতে আমার এই জন্ম শেষ হবে কিনা আমি জানি না, তবে গানটা শেখানোর ইচ্ছা আছে। এখন নয়, অন্তত আরও 10-15 বছর পরে, একটু বুড়ো হয়ে গেলে তখন। কারণ গান শেখাতে গেলে যে ধৈর্য বা যে তোমার গলার স্ট্রেংথ দরকার, যে প্রতিটা স্কেলে এক একটা স্টুডেন্টকে তুমি এক একটা স্কেলে শেখাতে হবে, সেইটা আমি করতে চাই না, আমার গলাটাকে নষ্ট করতে চাই না। ওই জন্য আমি একদম, মানে আই লাভ বিং আ পারফর্মার। কিন্তু স্টুডেন্ট প্রচুর আসতে চায়, আগে আসতো, শেখাতাম, কিন্তু ওই গলার স্ট্রেংথটায়, মানে সরি, গলার একটা ভোকাল কর্ডে চাপ পড়ে বলে আমি খুব একটা গান শেখাই না। কি গান শুনবে এবার? কি গান শোনাই বলো তো? লালনশাহী শোনাই নাকি বাউল রাধা রমন একটা শোনাই? রমনের সিলেট অঞ্চলের ধামাইল গান বিখ্যাত গান। তো ধামাইল বলতে আমরা রাধা রমনই বুঝি, তো তার একটা গান, বন্ধু বিনে প্রাণ বাঁচে না, আমি রব না গৃহে, বন্ধু বিনে প্রাণ বাঁচে না, এগো বন্ধু বিনে প্রাণ বাঁচে না, এগো বন্ধু বিনে প্রাণ বাঁচে না, না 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 গো বন্ধু বিনে প্রাণ বাঁচে না, আমি রব না গৃহে, বন্ধু বিনে প্রাণ বাঁচে না। ঘরে আছে কুলবধূ, হাতে লয়ে সরমধু, ঘরে আছে কুলবধূ, হাতে লয়ে সরমধু, কি মধু খাওয়াইলো জানি না, এগো কি মধু খাওয়াইলো জানি না, এগো কি মধু খাওয়াইলো জানি না, না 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 গো বন্ধু বিনে প্রাণ বাঁচে না, আমি রব না গৃহে, বন্ধু বিনে প্রাণ বাঁচে না।
এগো বন্ধু বিনে প্রাণ বাঁচে না, এগো বন্ধু বিনে প্রাণ বাঁচে না, না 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 গো বন্ধু বিনে প্রাণ বাঁচে না, আমি রব না গৃহে, বন্ধু বিনে প্রাণ বাঁচে না। গান বাজনার বাইরে আর কিছু করতে ভালো লাগে মানে? হ্যাঁ, ভীষণ ভালোবাসি। আই লাভ ট্রাভেলিং। আর সিনেমা দেখতে, ভালো ছবি হলে অবশ্যই যাই দেখতে। বই পড়তে ভালো লাগে। মেয়ে, বেশিরভাগ সময় মেয়ে, ওকে নিয়ে তো একটা বিশাল সময় কেটে যায়, যার জন্য আমি বন্ধুদের সাথে আড্ডা বা গল্প বা মানে এমন না যে আমি ওকে পড়াচ্ছি, কিন্তু ওর সঙ্গে থাকাটা আদার দ্যান মাই প্রফেশনাল লাইফ ইজ ভেরি ইম্পর্ট্যান্ট। আর আমার কিছু মুষ্টিমেয় বন্ধু বান্ধব আছে, আমি খুব কম লোকের সাথে মিশি, যদিও আমাকে দেখে মনে হয় যে প্রচন্ড ফান লাভিং, 10টা লোকের সাথে মিশছে, একদম না। এককালে খুব চেনা পরিচিত ছিল, এখন হয়তো মুষ্টিমে হাতে গুনে আমার 3-4টে বন্ধু। তাদের সঙ্গে সময় কেটে যায়, আড্ডা, গল্প, খাওয়া দাওয়া, ছবি, ঝগড়া, প্লাস মেয়ে, ব্যাস। আর বাড়ির তো কাজের শেষ নেই আর কি, সাংসারিক কাজ। আরেকটা গান শুনবো এবারে। আচ্ছা, কি গান শোনাই বলো তো? একটা চেনাশোনা গান শোনাই বলো। হ্যাঁ, খুব সুন্দর, মানে পরিচিত গান, সবারই পছন্দের একটা ভাওয়াইয়া গান, আব্বাসউদ্দিনের গান গাইছি। আব্বাসউদ্দিন সাহেবের একটা বিখ্যাত ভাওয়াইয়া গান গাইছি। ফান্দে পরিয়া বগা কান্দে রে, ফান্দে পহরিয়া রে বগা পুটি মাছ ধরিল, ওরে মাছের লোভে বোকা বগা, পরে উড়াল দিয়া রে ফান্দে পরিয়া বগা কান্দে রে, ফান্দে পহরিয়া রে বগা করে টানা হাটুনা, ওরে আহারে কুঙ্কুরার সুতা, হলো লোহার গুনারে, ফান্দে পরিয়া বগা কান্দে রে, ফান্দে পহরিয়া রে বগা করে হারে হায়, ওরে আহারে দারুণ বিধি, সাথী ছাইরা যায় রে, ফান্দে পরিয়া বগা কান্দে রে, ফান্দে পরিয়া বগা কান্দে রে। দেবপ্রিয়াদি, খুব ভালো লাগলো তোমার সাথে আজকে কথা বলে। আমাদের ক্যালকলিংয়ের দর্শকদের কি বলবে? তোমাদের এই ক্যালকলিং যে ইউটিউব চ্যানেলটা আছে, এর সাফল্য কামনা করি, কারণ আমি প্রত্যেকটা এপিসোডই খুব মন দিয়ে দেখি, আমার ভীষণ ভালো লাগে। আমি চাই আরও শ্রোতা দর্শক দেখুক, শুধু যে একদম ইডিয়েট বক্সে গ্লুড হয়ে টেলিভিশন চ্যানেল দেখুক তা না। ইন্টারনেটের যুগ এখন, গ্লোবালাইজেশনের যুগ, সারা পৃথিবীর মানুষ আমাদের ক্যালকলিংয়ের পার্টিসিপেন্ট হোক, এটাই কামনা করব। মাই বেস্ট উইশেস, আর আবার হয়তো নিশ্চয়ই দেখা হবে।